মুস্কান নামে এক আমার মুসলিম বোন হাজারো কাফেরদের সামনে একা স্লোগান আল্লাহু আকবার, চিন্তা করা যায় না, গোটা দুনিয়াকে নারা লাগায় দিয়েছে। ইমানের মজবুতি, ইমান এমন এক জিনিস যেরকম আগুনকে চাপা দেওয়া যায় না, ইমানকেও চাপা দিয়া রাখা যায় না। ইমান এমন এক আগুন, ইমান এমন এক জিনিস যা চাপা দিয়ে রাখা যায় না। আমাদের ইমানের দুর্বলতা দেখাই করি তো করি না, যাবো কি যাব না, হবে কি হবে না। এই ইমানকে ঠিক রাখেন, ইমানকে মজবুত করেন। ইমান কি মজবুত করবেন? কোরআন সত্য নাকি মিথ্যা আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত এর মধ্যে কোনো ভুল, সন্দেহ, ভুলের অবকাশ নাই, সত্য। যেহেতু কোরআন সত্য, নেককারদের জন্য জান্নাত তাও সত্য, গুনাহগারদের জন্য জাহান্নাম তাও সত্য। বাস এটা মজবুত করেন, কাজ সহজ হয়ে যাবে, কাজ সহজ হয়ে যাবে।